পাহাড়ি মানুষদের রূপচর্চার গুপ্তধন লুকিয়ে আছে প্রকৃতির কোলে। চলুন আপনাকে নিয়ে যাই সেই মায়াময় পথে। সবার আগে জঙ্গল থেকে তুলে আনি টাটকা সুগন্ধি ডালিম ফুল। অপ্রয়োজনীয় সবুজ অংশ আলতো করে ফেলে দিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিই যত্ন করে। তারপর রোদের কোলে রেখে দিই, যাতে ফুলের ভেতরের কাঁচা আর্দ্রতা ধীরে ধীরে উড়ে যায়। শুকিয়ে গেলে ভেতরের নোংরা অংশ আলাদা করে নিই। এরপর সেই শুকনো ফুলগুলো গরম জলে দীর্ঘ সময় ধরে সিদ্ধ করি, যেন তাদের ভেতরের প্রাকৃতিক রং ধীরে ধীরে জলে মিশে যায়। সিদ্ধ হয়ে গেলে ফুল ছেঁকে নিই, আর সেই রঙিন জলকে প্রায় 2 ঘন্টা ফুটিয়ে তৈরি করি গাঢ় লাল এক সুন্দর তরল। এই তরলটিকে একটি পাত্রে নিয়ে রোদে শুকাতে দিই। এদিকে বাগান থেকে তোলা টাটকা স্ট্রবেরি ভালো করে পরিষ্কার করি, অল্প আঁচে ধীরে ধীরে সেদ্ধ হতে দিই। আর রংটাকে আরও প্রাণবন্ত করতে সঙ্গে মেশাই টুসটুসে লাল চেরি। 2 ঘন্টা পর ফলগুলো ছেঁকে আলাদা করি, আর সেই রঙিন জলকে আবার ফুটিয়ে তৈরি করি টকটকে লাল গাঢ় প্রাকৃতিক তরল। এটিও রোদের আলোয় রেখে ধীরে ধীরে শুকাতে দিই। এবার ডালিম ফুল আর ফল থেকে পাওয়া শুকনো রং আমার প্রিয় ওখলিতে নিয়ে আলতো হাতে ধীরে ধীরে মিহি গুঁড়ো করি। ছাঁকনিতে ছেঁকে যত্ন করে আলাদা করে রাখি। হালকা আঁচে বসানো পাত্রে নিয়ে মিষ্টি বাদাম তেল, অল্প মৌমাছির মোম, একটু শিয়া বাটার, ভিটামিন ই আর আমাদের সেই প্রাকৃতিক রঙের পাউডার সব কিছু একসাথে ভালোবাসা দিয়ে মিশিয়ে নিই। তারপর লিপস্টিকের ছাঁচে ঢেলে সারা রাতের জন্য রেখে দিই। সকালে দেখি তৈরি একদম ন্যাচারাল শেডের লিপস্টিক, যা ঠোঁটকে উজ্জ্বল রাখে, ফাটা ঠোঁটের যত্ন নেয় আর সৌন্দর্যকে আরও মোলায়েম করে তোলে। আপনি যদি এটি পেতে চান, কমেন্ট করুন, লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।